জুট হয়ে গেছে চুলে, মাগো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো শ্যাম্পু করার আগে প্রথমেই আমি চুলের জটগুলোকে ছাড়িয়ে দিলাম। কতটা জট লেগেছিলো তোমরা দেখতেই পেলে। তো এই জন্য আমি এখন না, মানে আমি প্রতিদিনই এরকমই করি। আগে শ্যাম্পু করার আগে চুলটাকে জট ছাড়িয়ে নিই, তারপরে শ্যাম্পু করতে যাই। তো চলো, এখন আমার জট ছাড়ানো হয়ে গেছে, এবার আমি শ্যাম্পু করতে যাব। তো চলো। হেভি শ্যাম্পু হেয়ার ওয়াশ চ্যালেঞ্জ ভিডিও। তো 10 প্যাকেট শ্যাম্পু দিয়ে চুলটাকে শ্যাম্পু করব। তো চলো মূল ভিডিও যা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো মূল ভিডিও যা যাক। প্রথমেই বালতিতে জল ধরে নেব, তারপরে শ্যাম্পু করা শুরু করব। তো চলো।
তো গাইস দেখতে দেখতে আমার 4 পাতা শ্যাম্পু মাখা হয়ে গেছে, এখনও 6 পাতা বাকি আছে। তো চলো, তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যখন আসলাম ভাবলাম কাঁচিটা নিয়ে আসবো, তো কাঁচিটা আনতে ভুলে গেলাম। আর এখন দেখো হাতটাও স্লিপ করছে, ওই জন্য মুখ দিয়েই আমি শ্যাম্পুর পাতাগুলো কাটছি। আর এতগুলো শ্যাম্পুর পাতা ভেবেইছিলাম কাঁচি নিয়ে আসবো, হাত দিয়ে আমি এতগুলো শ্যাম্পুর পাতা কাটতে পারবো না, কিন্তু যখন আসলাম ভুলে গেছিলাম। আর এখন তো উঠতেও ইচ্ছে করে না, তো এইভাবেই কাজটাকে কমপ্লিট করতে হবে। তো চলো।
তো গাইস আমি এখন চলে এসেছি ভিডিওটাকে এন্ড করার জন্য। আর তখন স্নান করে তারপরে ভাবলাম যে ভিডিওটা এখন এন্ড করব না, চুলটাকে শোকায় তারপর ভিডিওটাকে এন্ড করব। তো ওই জন্য এন্ড করলাম না, তা করতে করতে সন্ধেও হয়ে গেল আর এখন বাজে 7:30। তো চলো আমি এখানে ভিডিওটাকে এন্ড করব। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই।